একটা সৈকত যার নাম হয়তো এখনো অনেকেই শোনেননি। কক্সবাজারের ব্যস্ত পর্যটক শহর থেকে একটু দূরে পাহাড় ও সমুদ্রের মিলনবিন্দুতে লুকিয়ে আছে এক অপার সৌন্দর্য, পাটুয়া টেক সমুদ্র সৈকত। অনেক বছর আগে যখন এই উপকূল জুড়ে সমুদ্রের তলদেশ উঠতে শুরু করেছিল, তখন সমুদ্রের পাথুরে অংশ ধীরে ধীরে উঁচু হয়ে তৈরি হয় ছোট ছোট পাহাড়ি ঢিবি, স্থানীয় ভাষায় যাকে বলে টেক। এই উঁচু জায়গাগুলোর একটি হই আজকের পাটুয়া টেক। ভূতত্ত্ববিদদের মতে এখানকার মাটিতে ও পাথরে আছে প্রাচীন প্রবাল ও চুনা পাথরের স্তর, যা ইঙ্গিত দেয় হাজার বছর আগে এই স্থান ছিল সমুদ্রের তলদেশের অংশ। ঢেউয়ের চাপে গঠিত সেই পাথরের শরীর আজও সৈকতের বুকে ছড়িয়ে আছে, যেন প্রকৃতির নিজস্ব শিল্পকর্ম। পাটুয়া টেক নামটি এসেছে দুটি শব্দ থেকে, পাটুয়া ও টেক। টেক মানে উঁচু স্থান, আর পাটুয়া সম্পর্কে স্থানীয়দের বিশ্বাস একসময় এই অঞ্চলে পাথর খোদাই বা ছবি আঁকায় পারদর্শী কিছু মানুষ বাস করতেন, যাদের বলা হতো পাটুয়া। তাদের বসবাস ছিল এই উঁচু জায়গায়, সেখান থেকেই নাম পাটুয়ার টেক। সময়ের সঙ্গে নামটি রয়ে গেছে, আর জায়গাটি রূপ নিয়েছে সমুদ্রের অপূর্ব এক উপত্যকায়। একসময় এই স্থান ছিল প্রায় অজানা, খুব কম মানুষই আসতেন এখানে, কারণ এটি কক্সবাজারের মূল শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে। কিন্তু মেরিন ড্রাইভ সড়ক চালু হওয়ার পর ধীরে ধীরে পর্যটকদের পদচারণা বাড়তে থাকে। তখনই মানুষ চিনতে শুরু করে এখানে সমুদ্রের রং একটু বেশি নীল, ঢেউয়ের শব্দ একটু বেশি গম্ভীর, আর সূর্যাস্তটা হয় অন্য যে কোনো সৈকতের চেয়ে বেশি রোমান্টিক। আজ পাটুয়া টেক এমন এক জায়গা যেখানে গেলে মনে হয় সময় থমকে গেছে। ঢেউয়ের তালে তালে পাথর ভাঙার শব্দ, দূরে মেঘে ঢাকা পাহাড়, আর সূর্যের আলো যখন সমুদ্রের ওপর পড়তে থাকে, তখন পুরো জায়গাটা যেন সোনালি আভায় ঝলমল করে ওঠে। স্থানীয় এক তরুণ বলেছিল, এখানে আসলে বুঝি কক্সবাজার শুধু সমুদ্র নয়, এটা একটা অনুভূতি। এখানে এক পাশে পাহাড়, অন্য পাশে সমুদ্র, মাঝখানে বালু, পাথর আর সবুজ গাছের ছায়া। পাটুয়া টেকে দাঁড়িয়ে আপনি একসাথে দেখতে পান সমুদ্রের গর্জন আর পাহাড়ের নীরবতা, যেন প্রকৃতি তার দুই রূপ এখানে একত্র করেছে। এখানকার বিশেষ আকর্ষণ হল পাথুরে সৈকত। অনেকেই বলেন ঢেউয়ের সঙ্গে পাথরের সংঘর্ষের শব্দই এই সৈকতের সঙ্গীত। ফটোগ্রাফাররা বলেন এখানকার সকাল আর সন্ধ্যার আলো ক্যামেরায় ধরা মানে যেন এক জীবন্ত চিত্রকর্ম। এই ছিল পাটুয়া টেকের গল্প, প্রকৃতির বুকে লুকানো এক নীল স্বপ্ন।